ঝড় বৃষ্টি সব হয়ে গেছে, তো আমাদের আম গাছে অনেক আম পড়েছে। এবার আমি আমগুলো কুড়াবো। দেখো কত বড় বড় আম পড়েছে। দেখো ফেটে গেছে আম পড়ে। এদিকটাই জল কেটে গেছে পুরো, বৃষ্টি এত পরিমাণে বৃষ্টি হয়েছে, জল কেটে গেছে। কি পরিমাণে দেখো আম পড়েছে, আমি আম চালাতে পারছি না। আমাদের এই দিকতে অনেক আম পড়েছে, কত বড় বড় আম। অনেক আম পড়ে গেছে। এই দেখো কত আম, প্রচন্ড ঝড় হয়েছে। দেখো এই জায়গাটায় কত আম পড়ে আছে, এটা একটু ভালো করে দেখাও যেন কত আম পড়ে আছে। দেখো এখানে কত আম পড়ে আছে, এক জায়গায় এক আমি হাতে ধরতেই পারছি না, এত আম পড়েছে। এটা তো কত আম। দেখো কত আম, এই যে কত আম। এই দেখো একটা আম, এই যে দেখো এরকম জলও বেঁধে গেছে, মানে কি পরিমাণে তাহলে বৃষ্টি
এই যে হলো আমাদের আম গাছ, আমাদের অনেক আম গাছ আছে, যে কটা আম গাছ সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এখনো আম, দেখো আমাদের একটা আম গাছ, এই যে একটা আম গাছ, একটা আম গাছ, এই পাশে হলো লিচু গাছ। তো এটা আমাদের লিচু গাছ। দেখো এই গাছে অনেক আম পড়েছে। ঝুড়িটা দেখো, আর আম হচ্ছে না, পুরো এক ঝুড়ি পুরো উঁচু উঁচু আম হয়ে গেছে, ঝুড়িটা আর আমই হচ্ছে না। এই দেখো আমাদের আম গাছ, এই যে এরকম আম হয়েছে, দেখো ওপরের দিকে আমগুলোই পড়েছে, নিচের আমগুলো পড়েনি। প্রচুর আম পড়ে গেছে আমাদের গাছে। আমার পাপাও দেখো আম কুড়াতে চলে এসেছে। তো গাইস এই দেখো আমার পাপা, এটা হাই করে দাও, পাপাটা হাই করে দাও। আর পাপা আম কুড়াতে চলে এসেছে। তো গাইস দেখো লিচু পড়ে গেছে, লিচু, এটা লিচু না, এটা আম, এটা দেখো লিচু পড়ে গেছে। আর এই যে আমাদের লিচু গাছ, এ দেখো লিচু হয়েছে। এবার আর বেশি লিচু হয়নি, অল্প কটা লিচু হয়েছে, এই যে আর উপরের দিকে কটা আছে। এবার আর গাছে বেশি লিচু ধরেনি। এখানেও দেখো কিছু আম ওদিকে আর এক আর আম পড়ে কুকুর, আমার যা ভয় লাগে, পায়ে লেগেছে তো, একদিনে লিচুর গাছ চলে এসেছে। তো গাইস এবার যেই পরিমাণে এবছর এই আজকে প্রথম যেই পরিমাণে ছিল হলো, আর আমটাম তো খাওয়াই যাবে না, আর প্রচুর চাষিদের ধান নষ্ট হয়ে গেছে। তো গাইস এই দেখো আমাদের পুরো এক ঝুড়ি আম হয়েছে, আমি চাগাতে পারছি না, এতটা আম হয়েছে। দেখো পুরো এক ঝুড়ি আম, এই পড়ে গেল। এই দেখো পুরো এক ঝুড়ি আম। তো তোমরা যদি কোনো আমের রেসিপি চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমি কোনো রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো গাইস আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম।